হ্যালো বন্ধুরা। আমি এর আগে অনেক ভিডিও দিয়েছি বিভিন্ন রকমের। একসময় কার্ড খেলার ভিডিও দিয়েছি এবং ফটোশপের বিভিন্ন ম্যানিপুলেশন দেখাইছি। তো এই পর্বে চলুন একটু মজা করি। এই পর্বে আমরা একটা কাগজ দিয়ে আমরা কিভাবে একটা এরোপ্লেন বানাতে পারি, চলুন সেটা দেখে আসি। তো দেখুন, এখানে আছে একটা সাদা কাগজ। তো এই কাগজ দিয়ে আমরা এখন একটা এরোপ্লেন বানাবো। এটা একটা লাইফ হ্যাকস মোটামুটি। তো চলুন আমরা দেখি কিভাবে বানানো যায়। কাগজের দুই প্রান্তে এইভাবে ধরবেন এবং দুই দিকেই হাত দিয়ে এইরকম করে মোড়ায় নেবেন। মাঝামাঝি অবস্থায় হাত দিয়ে মোড়ায় নেবেন। দেখুন আমি যেটা করতেছি, হাত দিয়ে মোড়ায় নেবেন। একটা ত্রিভুজ আকৃতি একটা দেখাচ্ছে, দেখুন ত্রিভুজ আকৃতি। এই জিনিসটা আবার ঘুরায় দিবেন, ঘুরে জিনিসটা আবার মোড়ায় দিবেন। তো আপনারা দেখলেন, আমরা প্রথমে কাগজটা এরকম ছিল, তারপর এটা মোড়ায় ত্রিভুজ আকৃতি করলাম, তারপর এটা আবার এরকম এরকম করে ঘুরাই দিলাম। এরপর আমরা আগে যে কাজটা করছি ওই কাজটা আরেকবার করব। এই যে দেখুন, কিন্তু এটা করব, এটা একটু দুই অ্যাঙ্গেলের মধ্যে একটু দূরত্ব বজায় রেখে করব, মাঝখানে একটা স্পেস থাকবে। এই যে দেখুন, দুই দিকে একটু দূরত্ব বজায় রেখে আমরা করতেছি, মাঝখানে একটা স্পেস রেখে। এই জায়গাটায়, এই ধাপটাতে, এই জায়গায় আমরা একটু স্পেস রাখলাম। এরপরে যে এই এই জিনিসটা দেখুন, এই দুটার মাঝামাঝি পর্যায়ে একটা জিনিস দেখা যাচ্ছে। এই জিনিসটা আমরা উল্টাই দেব, এরকম করে এটা উল্টাই দেব। দেখুন, তো উল্টাই দিলাম। এরপর এটা এরকম করে ধরলাম, আবার উল্টা দিকে আবারও উল্টাই দিলাম। দেখুন, একটা এরোপ্লেনের মতো একটা শেপ অলরেডি চলে আসছে। তো এই জিনিসটা আবার আমরা এই এটার বরাবর এটার বরাবর করে এই জিনিসটা আমরা আবার মোড়াই দেব। দেখুন, আমরা জিনিসটা আবার এরকম করে মোড়াই দিয়েছি। এই যে দেখুন, তৈরি হয়ে গেল সুন্দর একটা এরোপ্লেন। দেখুন, সুন্দর একটা এরোপ্লেন তৈরি হয়ে গেল।